গুড মর্নিং মাই ফ্যামিলিজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা স্নান করে চলে এসেছি, এখন যাব রান্না করতে। আর অয়ন্তিকা স্নান করছে, তো অয়ন স্নান করে এসে সকালে পুজোটা করে দেবে, আর আমি এখন ডাইরেক্ট রান্নাঘরে চলে যাবো। আর সকালবেলার বাসি কাজকর্মগুলো করা হয়ে গেছে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আপনার সঙ্গে থাকুন আর আজকের ব্লগটা দেখতে থাকুন। আমার মাথায় না, আমার সোনামা বাইরে গলা শুনে ওকে দিচ্ছি। গ্যাজাগুলো সব ওপাশে চলে গেছে, বাবুস গুলো। বাবা করে না, বাইরে চলে আসছে। Please do the radar, please. Fish or kitchen? Yeah, dog like kalki khela kuchi rabe. Please, where's my pen? Where's my other pen? Where to find them? Anna, Antika. Oh no! Bro! Oh my God! Okay, let's make. Antika, I want to cover my life. I need you. Hey, plate. রান্না করতে যাওয়ার আগে বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। ভীষণ গরম পড়েছে, সকাল থেকেই গরম পড়েছে। আর অল্প অল্প সিটি করে বৃষ্টিও হচ্ছে, একদম হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর হয়তো কোথাও পার্টি হচ্ছে কারোর বাড়ি। দেখুন কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে পাশে। আকাশে হালকা হালকা মেঘও করে আছে। আর এখানে আজ সকালে ঘাস কেটেছে, তো ঘাসগুলো এই গার্বেজ ব্যাগের মধ্যে রেখে চলে গেছে ওরা। আর এই যে সকালবেলা ঘাসগুলো কেটে দিয়ে গেছে। আর এত গরম পড়ছে না, কোনো গাছপালা ঠিকভাবে বাঁচতে পারছে না, সব পুড়ে পুড়ে যাচ্ছে। দেখুন গাঁদা ফুল গাছগুলো তো সব নষ্ট হয়ে গেছে, গোলাপ গাছের অবস্থাও খারাপ। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। তো এই যে রান্নাবান্না করে ভগবানের ভোগ নিবেদন করে চলে এসেছি। আর আজ ভগবানের জন্য রান্না করা হয়েছে এখানে বরবটি ভাজা, এখানে বেগুন ভাজা, আর এখানে কচু শাক, আর এখানে তোফু আলুর সবজি। আর তোফু ছাড়া সব কিছুই কিন্তু বাড়ির বাগানের সবজি। তো এই যে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে সব বসে খেলা করছে, কার্টুন দেখছে। মা ছুটছো কেন? অয়ন, লিওকে বসতে দাও ভালো করে। ওখানে বসে লিও তো ওরা একটু খেলা টেলা করে নিক, তারপরে আবার একটু পরে বই পড়তে বসতে হবে। আর আমি আর অয়নের বাবা ওপাশে মুভি দেখছি। বই পড়বে না? বই না পড়লে গুড গার্ল হতে পারে না। আমার কোথায় যাচ্ছ তুমি বলো? বাজারে যাচ্ছ? আনন্দে কি করবে বুঝতে পারছে না। মা কোথায় এসেছো? তো আমরা এখন আমাদের বাড়ির পাশে একটা মার্কেট আছে, সেখানে এসেছি। কারণ সেই দুপুর থেকে আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তো আইসক্রিম খাবো সেই জন্য। মা নাড়া দেয় না, নাড়া দেয় না। ভ্যানিলা আইসক্রিম সেটা বলতে পারে না, তাই বলে ব্যানানা আইসক্রিম। এতক্ষণ পরে বুঝলাম। তো আমরা চলে এসেছি, এবার যাই। আর অয়ন্তিকা নাচ দেখুন কি আনন্দ হচ্ছে, ওকে যে নিয়ে আসা হয়েছে। আর আজকে সারাদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, চারিদিকে ভিজে। আর আকাশে এখনো মেঘ আছে। একটা গাড়ি নিয়ে নাও। হ্যাঁ গাড়ি লাগিয়েছে।
কি হলো মা? এখানে আসলে ফুলটা বেশ ভালো দেখা যায়, আর কত সুন্দর কালারিং কালারিং ফুল থাকে। অর্কিড গুলো কত সুন্দর কালার, হালকা পার্পল কালার। আর এটা বেলুনটা থাকো, কেউ যায় না ওর ভিতরে, যায় না, ভিতরে যায় না মা। এসো। না না যায় না, বেলুন আজকে নেবো না। এসো। চলো, ওই যে বাবা বাজার করা শুরু করে দিয়েছে। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে মা দাঁড়ান। আয় অয়ন্তিকা আয়। নো নো গামি, নো গামি, রেখে দাও। চলে এসো মা। চল সামনে, চল সামনে। আমি টয় দেখবো, টয়। বড় অ্যাভোকাডো? হ্যাঁ। তুমি যাও, তুমি দেখো। টয় দেখবো। যাও দেখো, এতে পাকা আছে? এই পাক ভালো না তো। শক্ত, আমি অতটা বড় নিচ্ছি না, একটা নিচ্ছি। হ্যাঁ, আর এই নিচ্ছি। এটা 5/5, মানে 1 টাকা করে দাম। শক্ত আর ভালো হবে। একটা নরম দেখে নিও কালকের জন্য। বড়টা নরম? এই যে দুটো নরম নাও কালকের জন্য। আমার অয়ন আর লিওর স্যালাড লাগবে। আবার কি স্যালাড? অ্যাভোকাডো স্যালাড। অ্যাভোকাডো দিয়ে মিক্সড করে ওদের স্যালাড বানিয়ে দিতে হবে। 1 2 3 তো সেই জন্য অ্যাভোকাডো নিতে এসেছি আমরা। 5 আর 2 7। ঠিক আছে। এই আমার খুব চকলেট খেতে ইচ্ছা করে, তো এটা ওগার্ট দিয়ে তৈরি, একদম চকলেটের মতো খেতে। তো চকলেট খাওয়া তো অত ভালো না, সেই জন্য এটা নিলাম। তো এই যে পুরো আইসক্রিমের সেকশন, আর আমাদের আইসক্রিম নেওয়া হয়ে গেছে। আর আমার অয়ন্তিকা দেখুন কত আইসক্রিম নিয়েছে, অনেকগুলো আইসক্রিম নিয়েছে অয়ন্তিকা। চলো চলো মাম্মা। অয়ন্তিকা এখানে বই পড়তে বসেছে। আর সবাই আইসক্রিম খেয়েছো? কেমন লেগেছে বলো? ভালো। ভালো। বাবা এতক্ষণ লাগলো একজনের ভালো বলতে। ভালো, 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 ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো। শুনতে পেয়েছি মা। অয়ন্তিকা এখন হোমওয়ার্ক করছে, আর আমি এখানে আয়না চিরুনি সব নিয়ে বসেছি, কারণ মাথা আসটাবো। ওদের পড়াতে পড়াতে একেবারে মাথা টাস্তাগুলো আসতে নেবো। আজকে গান করবে। আর অয়ন্তিকা একটু আগে গান করছিল, হিন্দি গান করছিল। মা বসো, মা বসো। বাবা আমার অয়ন্তিকা কত সুন্দর স্কুটার চালাতে পারছে। মা তুমি একটু স্টার্ট করে দাও। এত গরম পড়ছে দেখুন, ঘাসও মারা যাচ্ছে, দাদা কোথায়? দাদা। এত গরম পড়ছে। সব ঘাস শুকিয়ে যাচ্ছে, গাছের পাতা টাতার কি অবস্থা চারিদিকে। দাদা আর লিও দাদা গেছে সাইকেল নিয়ে কোথাও, চলে আসবে কোনে। তুমি চালাও। কোথায় যাচ্ছে? কোথায় গেছে? তুমি চালাবো বলতে। তুমি পারবে না তো, ওরা বড় না, ওদের সঙ্গে তুমি পারো? তুমি শপিং না না শপিং এ যায়নি। আমি খুব তুমি যখন বড় হবে তুমিও সাইকেল চালিয়ে চালিয়ে যাবে দাদার পিছন পিছন, দাদার সঙ্গে সঙ্গে, তাই তো? আলিয়া সঙ্গে। আলিয়ার সঙ্গে, হ্যাঁ চলো। বই পড়তে বড়। বাবা অয়ন আর লিও সেই কোথায় থেকে ঘুরে আসলো অনেক। মা তুমি পারবে না মা। লিও ইউ গুড? কোথায় যাবেন? গাড়ি আসছে, গাড়ি আসছে, দেখো গাড়ি আসছে। তুমি পারবে না দাদাদের সঙ্গে মা, তুমি ছোট তো। দুইজনে শুয়ে শুয়ে দেখুন কি খেলা করছে। খেলা করছি না, আমাকে চোখে লাগছে।
দেখতে পাচ্ছি তো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর লিও বাড়ি চলে গেছে, এখন অয়নয়ন্তিকা ঘুমাতে চলে এসেছে। বাড়ি থেকে ঘুমোতে আসেনি। মামা সবাইকে বাই বলে দাও। বাই, গুড নাইট, বাইতে দেখতে পাচ্ছি না কিছু চিকের জন্য। বাই, গুড নাইট, আরে আরে পরতে নতুন ভিডিওতে দেখা হবে। তো অয়নয়ন্তিকা ঘুমিয়ে পড়েছে আর আমরা এখন দুজনে একটা গুরুত্বপূর্ণ কাজে বসেছি। তো আমরা ঘুরতে গেছিলাম, তখন মানে বেশিরভাগ মানুষের একটা কমেন্ট আসছিল যে কত খরচা হয়েছে। তো ওইখানে তো সেইভাবে টাইমও পাইনি যে আপনাদেরকে জানানোর, আর সবার কমেন্টের আলাদা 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 করে রিপ্লাই দেওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেই জন্য একেবারে টিকিট নিয়ে আমার কর্তামশাই বসে পড়েছে আপনাদের জানানোর জন্য। তো প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের কিন্তু একটু ইচ্ছা ছিল না আপনাদেরকে মানে এটা জানানোর, কিন্তু আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, তো সেই জন্যই কিন্তু আমি এটা ভিডিও বানাচ্ছি। আপনারা কিন্তু এটাকে আবার অন্যরকম কোনো নেগেটিভ মাইন্ডে নেবেন না। আর এই ভিডিওটা আমার দেওয়া উচিত ছিল যেদিন আমরা ক্রুজ শিপ থেকে চলে এসেছি তার পরের দিনে, কিন্তু আসার পরে আমার শরীরটা তত ভালো ছিল না, তো সেই জন্য কয়েকদিন আর ভিডিও দেওয়া হয়নি, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এই টিকিট নিয়ে বসেছি এবার। কেমন কি খরচা হয়েছে আসলে আমরা কোনোদিন এভাবে হিসেব করি না কিভাবে খরচা হয়েছে কিভাবে হয়। তো অনেকে জানতে চেয়েছেন যে টিকিটের কেমন কি খরচা হয়েছে, যশোদা যেটা বললো। তো আমাদের টিকিটের খরচা হয়েছে বলতে আমরা ইচ্ছা করে ব্যালকনি নিয়েছিলাম, কারণ ব্যালকনিটা আমাদের খুব ফার্স্ট চয়েস ছিল, কারণ কোনোদিন যাইনি তো, হ্যাঁ। প্রথমবার একটু ট্রাই করতে চাইছিলাম যে ব্যালকনিতে কেমন হয়। তবে আইডিয়াও ছিল না আমরা, idea কারণ ছিল না যে আমাদের। ভেতরের যে রুমগুলো আছে সেগুলোর সঙ্গে ব্যালকনি কতটা ডিফারেন্স আমরা সেটা বুঝতে পারিনি। কিন্তু এবার গিয়ে বুঝতে পেরেছি। হ্যাঁ, তো যেটা ওটা বলেই দিই যে ব্যালকনি নিলে ভালো, কিন্তু ব্যালকনিটা অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায় নর্মাল রুমের থেকে। তো আমরা ব্যালকনি নিয়েছিলাম, তো আমাদের মোটামুটি এক একজনের টিকিট পড়েছিল প্রায় $800 করে, $800 করে। তো সেখানে প্রায় 3200 টাকা আমাদের টিকিটে চলে গিয়েছিল। এইবার ক্রুজে হচ্ছে কি, ক্রুজে একটা রুলস আছে যে তুমি টিকিট করার পরে কোনো কারণে ঝড় বৃষ্টি হোক যাই হোক, যদি ক্রুজ ক্যান্সেল হয়ে যায় তাহলে ওরা ওটাকে রিফান্ড করবে না। কারণ ক্রুজের তো পরপর বুক থাকে, সবারই বুক থাকে এক এক তারিখে। সেই জন্য ক্রুজের ওই টিকিটের সঙ্গে যদি তুমি ইন্স্যুরেন্স নাও তাহলে তুমি যখন খুশি ওটা ক্যান্সেল করতে পারবে এবং ওই টাকাটা তুমি রিফান্ড পাবে। তো প্রথমবার যাচ্ছি আর আমাদের এখানে এই সময়টায় খুব ঝড় বৃষ্টি হয়, মানে আমাদের এখানে হ্যাঁ এক্স্যাক্টলি, আবার আমাদের হ্যারিকেন সিজনও বলে, মোটামুটি 3 মাসের মতো 3-4 মাস হ্যারিকেনের সিজন থাকে। তো তার জন্য আমি ওই ইন্স্যুরেন্সটা নিয়েছিলাম, যেটা ইন্স্যুরেন্সটা নিয়েছিলাম। তো ইন্স্যুরেন্সটা আমি নিয়েছিলাম, ইন্স্যুরেন্সটা মোটামুটি $320 লেগেছিল 4 জনের, আর প্লাস ট্যাক্স দিয়ে টোটাল আমার টিকিট পড়েছিল প্রায় $3800 টাকা। $3800। এই টিকিটের $3800 টাকার পরে যে বড় খরচা হয়েছে সেটা হচ্ছে আমাদের আমরা যে সাবমেরিনে উঠেছিলাম সেটা প্রায় $400 4 জনের খরচা হয়েছিল আমাদের ওই সময়। 4 জনের 400 টাকা, হ্যাঁ 4 জনের $100 করে। তার ছোটখাটো খরচা যেগুলো আছে সেগুলো হচ্ছে গাড়ি ভাড়া, যখন ক্রুজ থেকে নেমে আমরা ট্যাক্সি ধরেও গিয়েছিলাম ভেতরে, মেক্সিকো টাউনের মধ্যে যখন গিয়েছিলাম তখনও গিয়েছিলাম, আসা যাওয়া, তারপরে হ্যাঁ টুকটাক খরচা যেমন হয় যে বাইরে একটা ড্রিঙ্কস নিলে, একটা কোক নিলে বা কিছু যায় একটা, তো ও খরচাটা আর ধরলাম না। তো মোটামুটি বড় খরচার মধ্যে ওই $400 টাকাটাই আমাদের আউটে খরচা হয়েছিল। আর ক্রুজ শিপের ভেতরে কোনো খরচা নেই, তুমি ওখানে অনেক কিছু আছে তুমি কিনতে পারো, মানে শপিং মল টাইপের আছে ভেতরে, তুমি কিনতে পারো, কিন্তু আমরা সেরকম ভাবে কিছু শপিং করিনি, যেহেতু আমরা এখান থেকে বাইরেও কিনতে পারবো, আর ওখানে মানে একটু এক্সপেন্সিভও হয় সবকিছু, যাই কেনো তুমি একটা কোক কিনলেও তাও $5 উপরে চলে যায়, যেগুলো আমাদের এখানে যেখানে তোমার 89 সেন্টস এরকম করে নেয়, সেটা $5 আমরা কিছু এরকম শপিং কিছু করিনি। আর তো এইটা হচ্ছে মোটামুটি আমাদের খরচা। তো টিকিট যদি ধরি, যদি এটাকে কনভার্ট করি ইন্ডিয়ান টাকায়,
82 টাকা করে কনভার্ট করলে মোটামুটি 3,11,000 টাকা খরচা শুধু টিকিট, আর এক্সট্রা খরচা $400 প্রায় 32,000 টাকা, টোটাল মোটামুটি 3,40,000 টাকা খরচা করেছে আমাদের হয়েছে আর কি ইন্ডিয়ান টাকার। $800 যে টিকিটটা, এটা কিন্তু আমরা মিনিমাইজ করা যায় যদি আপনি ভেতরে রুম নেন, একদম ব্যালকনিতে না নিয়ে। মোটামুটি এর অর্ধেকের থেকে কম হয়ে যাবে। মোটামুটি 800 টাকার টিকিট মোটামুটি আপনার 350 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আরও যদি নিচের দিকে রুম নেন, সেটা হয়তো $200 থেকে $250 মধ্যে পেয়ে যাবেন। আর অনেকেই জিজ্ঞাসা করছিল যে টিকিটটা আমরা কিভাবে কেটেছি। আচ্ছা, এখানে তো আমেরিকাতে অনেক ক্রুজ আছে, তো যে কোনো ক্রুজে টিকিট কাটতে গেলে সেই ক্রুজের ওয়েবসাইট আছে আলাদা। যেমন আমরা কার্নিভালে গিয়েছিলাম, কার্নিভালের আলাদা ওয়েবসাইট আছে, তো সেখান থেকে গিয়ে আপনি টিকিট কাটতে পারেন কার্নিভাল। হ্যাঁ, অনলাইনেই হয়, কারণ এগুলোর কোনো পার্টিকুলার কি বলে অফিস থাকে না, মানে আমাদের এখানে তো নেই, এটা অনলাইনেই করে সবাই, অনলাইনেই কাটে। অনলাইন ইজি কাটা, একদম ট্রেনের টিকিটের মতো বা প্লেনের টিকিটের মতো যেমনভাবে কাটে ওইভাবেই। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, যে টিকিট কাটার পরে ক্রুজে যাওয়ার 12 দিন আগে তোমাকে আবার চেকিং করতে হয়। ক্রুজে চেকিং করতে হয় কেন? কারণ ওই 12 দিন আগে থেকে শুরু হয়, 12 দিন থেকে তারপর মধ্যে যে কোনো একটা দিন আপনি করতে পারেন। চেকিং করতে হয় মানে আপনার ইমিগ্রেশন অর্ধেকটা হয়ে যায় হচ্ছে ওই আগে থেকেই। তার জন্য আপনাকে মানে পাসপোর্ট অথবা আইডেন্টিফিকেশনের জন্য, যেমন আমাদের লেগেছিল কি, আমাদের পাসপোর্ট দিয়েছিলাম কিন্তু আমাদের আইডি দিলেও হয়ে যেত, মানে ড্রাইভিং আইডি বা স্টেট আইডি দিলেও হয়ে যেত। আর বাচ্চাদের পাসপোর্টও দিতে পারেন, বার্থ সার্টিফিকেট, অনেক রকম আছে, বার্থ সার্টিফিকেটও দিতে পারেন। তো এই জন্য ওই 12 দিন আগে আপনাকে ওই চেকিং করতে হয়। তখন চেকিং করার পরে আপনাকে ওই বোর্ডিং পাসও দিয়ে দেয়, আর ব্যাগিংয়ের লাগেজের আর কি স্লিপগুলো দিয়ে দেয়, যেগুলো ব্যাগের সঙ্গে লাগিয়ে রাখতে হয়। কারণ ক্রুজে ওঠার আগে ব্যাগগুলো আগে ক্রুজের ওখানে জমা করতে হয়, যেটা হ্যাঁ ক্যারি অন ব্যাগটা শুধু তুমি হাতে করে নিয়ে যেতে পারো, আর বাদ বাকি ব্যাগ আগে থেকে দিয়ে দিতে হয়। তারপর তুমি ক্রুজে গিয়ে দেখবে যে তোমার ক্রুজে মানে ওঠার একটু পরে বা আগে ব্যাগ তোমার ঘরের সামনে ওরা দাঁড় করে রেখে। আমাদের অ্যাকচুয়ালি এটা একটা খুব মানে আমরা চাইছিলাম না যে এই সমস্ত যে কত কি খরচা হয়েছে এইগুলো মানে কাউকে জানানো বা কিছু বলা, কারণ এটা একটা মানে আধিক্যতা টাইপের হয়ে যায়। তো এটা অনেকের খারাপ লাগবে, ভালো লাগবে, তো আমরা চাইছিলাম না যে এটা মানে বলা যে কত কি খরচা হয়েছে। তো প্লিজ আপনারা কেউ মাইন্ডে নেবেন না বা খারাপ কিছু বলবেন না ব্যাপারটা নিয়ে। শুধুমাত্র মানে এটা আমরা জানাচ্ছি যে মোটামুটি আমাদের হ্যাঁ যারা জানতে চেয়েছে যে কেমন খরচা হয়। এটা হয়তো ইন্ডিয়া বা বাইরের দেশে হয়তো ডিফারেন্স খরচা হতে পারে বা বিভিন্ন ডিফারেন্স প্রাইস হতে পারে, কিন্তু জাস্ট এটা হচ্ছে আমাদের কত খরচা হয়েছে তার একটা আইডিয়া দেওয়া। জাস্ট ক্রুজে যেতে গেলে মোটামুটি আমাদের এখান থেকে বা আমেরিকা থেকে কেমন খরচা হতে পারে, মোটামুটি ওভারঅল সব জায়গায় প্রায় সমানই থাকে, একটু বেশি কম থাকে। তো প্লিজ আপনারা কেউ খারাপ ভাবে এটা নেবেন না। আর যেটা বলার ছিল যে আমরা ঘুরতে গেছি, আমাদের তো খুব আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, আর সেই সঙ্গে যে আপনাদেরও এত পছন্দ হয়েছে আমাদের ট্যুরটা, তার জন্য আমরা আরো বেশি খুশি হয়েছি যে এই ট্যুরটা আমাদের তো খুবই ভালো হয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও এতটা আনন্দ দিতে পেরেছি। মানে প্রত্যেকের কমেন্টে একটাই ছিল যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গায় গেছো। তো এই কমেন্টগুলো দেখছি আর আমাদের খুব ভালো লাগছে যে সত্যি সত্যি আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি। আর তাছাড়াও আমাদের বিবাহবার্ষিকীর দিন আপনারা অনেক অনেক আশীর্বাদ করেছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করেছি সবার কমেন্টে রিপ্লাই দিতে, তবে হয়তো মানে লাস্টের দিকে যারা কমেন্ট করেছেন তাদের হয়তো হয়নি রিপ্লাই দেওয়ার, তো এখন বলে দিচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। বাই, টাটা, গুড নাইট, রাধে রাধে। রাধে রাধে।